আমাদের যে কোনো ফ্রিজে ঢাকার ভিতর ডেলিভারি চার্জ ফ্রি। এইটার দাম হচ্ছে মাত্র ৭,০০০ টাকা। ৭,০০০ টাকা অনলি। এটা হলো ব্যাপারে সিলার ফ্রিজ, এটা উপরে ডিপ আর নিচে হলো নরমাল 253 লিটার গ্যাস কম্প্রেসর, সবকিছু অরিজিনাল, একদম ভিতরে কন্ডিশন একদম ফ্রেশ। এটা হচ্ছে আপনার 16 সিএফটি 16 সিএফটি, এটা নন ফোস্ট ফ্রিজ ওয়ালটনের। এটা হচ্ছে 150 লিটার গ্যাস কম্প্রেসর, সবকিছু অরিজিনাল আছে, এই যে চলতেছে। এটা কিন্তু এখনো রানিং আছে না? এটা ডেনমার্কের বাইরের ফ্রিজ, এটার দাম মাত্র 12,০০০ টাকা, মাত্র 36,০০০ টাকা। এলজি ব্র্যান্ডের একটা ফ্রিজ দেখেন, এটার গ্যাস কম্প্রেসর অরিজিনাল, এটা গ্যাস কম্প্রেসর সবই অরিজিনাল। এটা আগে ভিতরটা দেখেন সুন্দরভাবে। স্যামসাং অনেক সুন্দর একটা ফ্রিজ আছে, এটার দাম মাত্র 14,০০০ টাকা, মাত্র 14,০০০। এটার দাম মাত্র 12,০০০ টাকা। হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম। আরো একটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। আজকে আপনাদেরকে নিয়ে আসছি বাড়িধারা জে ব্লকে। যারা হচ্ছে এই পুরাতন বিভিন্ন ধরনের আইটেম গুলো খোঁজেন তাদের জন্য এখানে কিন্তু পুরাতন সব ধরনের রেস্টুরেন্ট প্লাস হচ্ছে গিয়ে ফ্রিজ প্লাস অন্যান্য পুরাতন জিনিসগুলো পেয়ে যাবেন। তো আজকে আপনাদেরকে নিয়ে আসছি আমি জসিম ইলেকট্রিকে। জসিম ইলেকট্রিক কিন্তু সব ধরনের পুরাতন ফ্রিজগুলো পাওয়া যায়, সেখানে নিয়ে যাবো আপনাদেরকে আজকে। সেখানে গিয়ে কিন্তু আমরা ফ্রিজগুলো এক এক করে আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো এবং ডিটেইলস লোকেশন কিন্তু আপনাদেরকে জানিয়ে দেবো আজকে ভিডিওতে, এবং কোন কোন ফ্রিজগুলো থাকবে কত সেই ফ্রিজগুলো সম্পর্কে ডিটেইলস আপনাদেরকে জানাবো। আজকে জসিম ইলেকট্রিকের জসিম ভাই থাকবেন আমাদের সাথে, আপনাদেরকে ডিটেইলস বলবেন। ভাই আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন? জি আছি আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন? জি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো ভাই চলে আসলাম আপনার শোরুমটাতে। প্রথমে আপনার শোরুমের লোকেশনটা একটু জানবো ভাই। আমাদের লোকেশন হচ্ছে যে ঢাকা বাড়িধারা জে ব্লক, নতুন বাজার আসতে হবে। নতুন বাজার এসে কাউকে জিজ্ঞেস করলে হবে বাড়িধারা জে ব্লক 20 নম্বর রোড কোনটা। ওকে, আপনার এখানে কি কি পাওয়া যাবে? আমাদের এখানে ফ্রিজ, ওয়াশিং মেশিন, টিভি, এসি এগুলো পাওয়া যায়, সবই পাওয়া যায় মোটামুটি। আজকে আমরা ফ্রিজ নিয়ে ভিডিও করব প্লাস টিভি দেখাবো, এই তো? জি, আর ওয়াশিং মেশিনও আছে। ওয়াশিং মেশিনও থাকবে। ওকে, তো প্রথমে শুরু করি আমরা। এখানে ফ্রিজ রাখছেন সারি সারি, সেখান থেকে প্রথমে যে ফ্রিজটা আছে এখানে ওয়ালটনের, এটা থেকেই শুরু করি ভাই। কত সিএফটি, কত লিটার আছে একটু ডিটেইলস বলবেন। এটা আপনার 213 লিটার ফ্রিজ, এটা 1 বছর চলছে মাত্র। মাত্র 1 বছর চলছে, মানে একদম নিউ কন্ডিশন থাকবে। নিউ কন্ডিশন আছে, এটা 11 বছরের মতো ওয়ারেন্টি এখনো আছে। আচ্ছা, একটু দেখে আমরা ভিতরে কন্ডিশনটা একটু দেখাই খুলে। এটা দেখেন একদম ফ্রেশ, 1 বছর চলছে মাত্র। ওকে, উপরে ডিপ নিচে নরমাল। কত প্রাইস পড়বে ভাই এটা? এটা দাম আসবে 21,০০০ টাকা। 50-50 নাকি ভাই? হ্যাঁ, এটা 50-50। ওকে, 21,০০০ টাকা প্রাইস পড়বে এটা, একদম নিউ কন্ডিশন, মাত্র 1 বছর চলছে। যদি ঢাকার ভিতরে আগে বলি, ঢাকার ভিতরে যদি নেয় তাহলে আপনার গাড়ি ভাড়া ফ্রি, মানে ডেলিভারিটা ফ্রি, ডেলিভারি চার্জ ফ্রি। আর যদি ঢাকার বাইরে নেয় তাহলে 1500 টাকা ডেলিভারি চার্জ দিতে হবে, ডেলিভারি চার্জ দিতে হবে। বাংলাদেশের যে কোনো জায়গায় আমরা হোম ডেলিভারি দেব, 64 জেলায়। জি, কুরিয়ারের মাধ্যমে। তো আজকে তো ভাই দেখতে পাচ্ছি প্রচুর পরিমাণে ফ্রিজ अवेलेबल আছে আপনাদের এখানে। জি ইনশাআল্লাহ আছে, অনেকগুলো আছে। আমরা সবই এক এক করে আমার দর্শকদের দেখানোর চেষ্টা করব ইনশাআল্লাহ। তারপরে যেটা আছে এখানে বেভারেজ, এটা হলো বেভারেজ সিলার ফ্রিজ, এটা উপরে ডিপ আর নিচে হলো নরমাল। জি, এটার দাম আসবে মাত্র 16,০০০ টাকা। 16,০০০ টাকা। ওয়ালটনের একটু বড় ওয়ালটন, এটা হচ্ছে যে 20 সিএফটি ফ্রিজ, 20 সিএফটি ফ্রিজ। হ্যাঁ, এটার দাম হয়েছে যাইয়া 19,০০০ টাকা। 19,০০০ টাকা। আমরা একটু ভিতরে কন্ডিশন দেখাবো, যারা বড় ফ্যামিলি আছে তারা নিতে পারবেন। 19,০০০ টাকা মাত্র, মাত্র 19,০০০ টাকা। 20 সিএফটি ফ্রিজ, 20 সিএফটির। ওকে, তো আমরা অল্প পরিসরে আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি, অথবা আপনারা যদি কোনো ইনফরমেশন গ্যাপ মনে হয় সেক্ষেত্রে কিন্তু স্ক্রিনে নাম্বার আছে, সরাসরি কন্টাক্ট করে কিন্তু আপনারা আরো ভালোভাবে জেনে তারপরে পারচেজ করতে পারবেন। এটা 20 সিএফটি ফ্রিজ ওয়ালটন, গ্যাস কম্প্রেসর সবকিছু অরিজিনাল। আমাদের ম্যাক্সিমাম ফ্রিজে গ্যাস কম্প্রেসর অরিজিনাল থাকবে। যেটা অরিজিনাল না সেটাও কিন্তু আপনারা বলে দিব। ওকে, এটার প্রাইস কত পড়বে ভাই? এটার প্রাইস 19,০০০ টাকা। 19,০০০ টাকা। যে প্রাইস গুলো বলতেছেন জসিম ভাই, এগুলো কি ফিক্সড প্রাইস থাকবে? হ্যাঁ, এগুলো ফিক্সড প্রাইস থাকবে। এরপরে যেটা আছে গ্লাস ডোরের ইনভার্টার দেখতে পাচ্ছি ভাই, এই ফ্রিজটা বিক্রি হয়ে গেছে অলরেডি। তারপর আমরা একটু বলে কি কত টাকা বিক্রি হয়েছে ভাই এটা? এটা বিক্রি হয়েছে 38,০০০ টাকা। 38,০০০ টাকা। এটা কিন্তু গ্লাস ডোরের একদম একদিন ইউজ হয় না। স্যামসাং এর এখানে আছে, এটা লিটার আছে 253 লিটার। স্যামসাং এর যেটা আছে এটা আছে 253 লিটার গ্যাস কম্প্রেসর সবকিছু অরিজিনাল, একদম ভিতরে কন্ডিশন একদম ফ্রেশ। এটার দাম হইছে যায় মাত্র 17,০০০ টাকা। আমার দর্শক যারা আছে তারা কেনার পর আপনারা এগুলো চালু করে দিবেন, দেখেন অবশ্যই ঠান্ডা দেখে নিবে। ওকে, দেখে আমরা চালাই রাখবো, আইসা যদি দেখে নিয়ে দেয় বরফ দেখে তারপর নিবে। ওকে, তারপরে ওয়ালটনের যেটা আছে এখানে ওয়ালটন আছে, এটা হচ্ছে আপনার 16 সিএফটি, 16 সিএফটি, এটা নন ফোস্ট ফ্রিজ ওয়ালটনের। ওকে, নন ফোস্ট ফ্রিজ, এই যে এটা ডিপ, এই নিচে নরমাল। হ্যাঁ, এটার প্রাইস কত পড়বে ভাই? এটার দাম আসবে 19,০০০ টাকা, গাড়ি ভাড়া সহ 19,০০০ টাকা। ঢাকার বাইরে নিলে 1500 টাকা এক্সট্রা চার্জ আসবে। এই যে এখানে কিন্তু সারি সারি অনেকগুলো ডিপ রাখা আছে। এটা ফ্রন্ট লোডিং এর ওয়াশিং মেশিন, ইনভার্টার 6 কেজি। 6 কেজি না ইনভার্টার, এটা কোনো কাজ করা হয় না। ওকে, একদম যেরকম আছে আমরা পুরাতন কিনছেন নিয়ে আসছেন, কোনো কাজ করা হয় না? না, কোনো কাজ করা না। ওনার বাইরে চলে গেছে তো ওনার বাসার সমস্ত প্রোডাক্ট আমাদেরকে দিয়ে গেছে। স্যামসাং এর কিন্তু এটা থাকবে প্লাস
এটা কিন্তু ইনভার্টার থাকবে। এটার প্রাইস কত পড়বে ভাই? এটার দাম হচ্ছে যে 25,000 টাকা। 25,000 টাকা। জি 25,000 টাকা। এগুলোর মানে নিউ যে মার্কেট প্রাইস এগুলো কত আছে ভাই? এটা নতুন দাম আছে 52,000 টাকা। 52,000 টাকা। জি। আর এখানে যে ডিপ ফ্রিজ গুলো আছে এগুলো একটু দেখা এক এক করে। ডিপ ফ্রিজ এটা ওয়ালটন, এটা হচ্ছে 150 লিটার। 150 লিটার মানে একদম ছোট সাইজটা। জি ছোট সাইজ, গ্যাস কম্প্রেসর সবকিছু অরিজিনাল আছে ফ্রিজের। এটার দাম আসবে 9,000 টাকা মাত্র। 9,000 টাকা। ভাই আপনার এখানে ফ্রিজ একদম শুরু কত থেকে ভাই? আমাদের এখানে 10,000 টাকা থেকে শুরু। 7,000 একটা ফ্রিজ আছে, ওটা দেখাবো, ওই সাইডে আছে। ওকে। ম্যাক্সিমাম ফ্রিজ 10 যাদের বাজেট কম তারাও কিন্তু আসতে পারেন, যারা বাজেট বেশি তারাও কিন্তু আসতে পারেন। সব প্রোডাক্টই থাকবে এখানে। এটা হচ্ছে যে সিঙ্গার, এটা 285 লিটার সিঙ্গার ফ্রিজ। এটা স্লাইড গ্লাস থাকবে না? হ্যাঁ হ্যাঁ, এটা গ্লাস আছে দেখেন। ওকে, স্লাইড গ্লাস থাকবে। স্লাইড গ্লাস আছে। এটা 1.5 বছর ইউজ হয়েছে মাত্র। ওকে, এটার প্রাইস কত পড়বে? এটার দাম হচ্ছে 27,000 টাকা মাত্র। 27,000 টাকা। মানে এটা কিন্তু এখনো র‍্যাপিং ট্যাপিং সব করা আছে। জি জি জি, এটা 1.5 বছর চলছে মাত্র 1.5 বছর ইউজ হইছে। তারপরে দেখি। তারপরে আছে আপনার ইকো প্লাস, এটা আপনার 18,000 টাকা মাত্র, 300 লিটার ফ্রিজ এটা। ওকে, যে প্রাইস গুলো বলতেছে আপনারা কিন্তু এগুলো ফিক্সড প্রাইস, আমরা যে প্রাইস গুলো দিতেছি এগুলো ফিক্সড প্রাইস। হ্যাঁ, গাড়ি ভাড়া ঢাকার ভিতরে ফ্রি, ঢাকার বাইরে নিলে 1500 টাকা এক্সট্রা চার্জ হবে। ওকে, তারপরে যেটা আছে এটা শার্প ফ্রিজ, শার্প 150 লিটার। এটার দাম হইছে যাই মাত্র 10,000 টাকা। 10,000 টাকা। ওকে, যাদের ছোট ফ্যামিলি বা ছোট ডিপ ফ্রিজ করেন তারা কিন্তু এটা নিতে পারবে। আমাদের কাছে টিভি চাইলে আপনি টিভি নিতে পারবেন। এটা 55 ইঞ্চি 4K 4K হ্যাঁ কার্ভ টিভি। এটার দাম মাত্র 50,000 টাকা। 50,000 টাকা। এগুলো মার্কেট প্রাইস কত আছে ভাই? এটা মার্কেট প্রাইস 2.5 লাখ টাকা ছিল। 2.5 লাখ টাকা ছিল। যখন এই টিভি যে কিনছে 2.5 লাখ টাকা দিয়ে কিনছে, তখন টিভির দাম অনেক বেশি ছিল। ওকে, এখন মাত্র 50,000 টাকায় পেয়ে যাচ্ছে। জসিম ভাই, উপরে একটা টিভি দেখতে পাচ্ছি অনেক বড়। এটা কত ইঞ্চি আছে ভাই? এটা স্যামসাং এর 4K টিভি। এটা কত ইঞ্চি আছে ভাই? এটা 75 ইঞ্চি 4K টিভি। 75 ইঞ্চি। 75 ইঞ্চি প্রাইস কত পড়বে? এটা 1,20,000 টাকা দাম আসবে। এটা মার্কেট প্রাইস কত আছে ভাই? এটা মাত্র মার্কেট প্রাইস 15 লাখের মতো আছে। 15 লাখ টাকা। জি 15 লাখ আপনার এখানে টাকা। প্রাইস কত বললেন? এটা নিলে 1,20,000 টাকা আসবে। 1,20,000। জি, এটা যখন কিনছে তখন 15 লাখ ছিল দাম। ওকে, আর নিচে যেটা আছে ভাই এটা কত ইঞ্চি আছে? এটা 65 ইঞ্চি টিভি। 65 ইঞ্চির প্রাইস কত পড়বে? এটা দাম আসবে 75,000 টাকা। আর পাশে যেটা আছে? আর এখানে আছে স্যামসাং এর 4K টিভি। আমাদের এখানে সবগুলো 4K টিভি। প্রাইস কত পড়বে এটা? এটার দাম আসবে 55,000 টাকা। 55,000 টাকা। ওকে, তো দর্শক আপনারা কিন্তু চাইলে মাত্র এই দেখেন 15 লাখ টাকা আমাদের এখানে টিভি মাত্র পেয়ে যাচ্ছেন 1,20,000 টাকা। 1,20,000 টাকা। এবং এখানে 65 ইঞ্চি আছে, প্লাস হচ্ছে কি এগুলা স্যামসাং এর, এগুলা প্রত্যেকটাই 4K সাপোর্ট করা টিভি এবং এগুলা সব হচ্ছে কি আপনার স্মার্ট। ওকে, ফুল অ্যান্ড্রয়েড। আমাদের এখানে টিভি अवेलेबल, যে কোনো সময় কাস্টমার আসলে টিভি পাবে আমাদের এখানে। সিমেন্স, এটা ডেনমার্কের একটা ফ্রিজ, অনেক সুন্দর ফ্রিজ, গ্যাস কম্প্রেসর সবকিছু অরিজিনাল ফ্রিজের। এই যে চলতেছে, এটা কিন্তু এখনো রানিং আছে না? এটা ডেনমার্কের বাইরের ফ্রিজ, সিমেন্স। ওকে, আপনাদের এখানে তো ভাই জাহাজের প্রোডাক্ট গুলো পাওয়া যায়। হ্যাঁ হ্যাঁ, এটা জাহাজের প্রোডাক্টই। ওকে, এটার প্রাইস কত পড়বে? এটা প্রাইস মাত্র 15,000 টাকা। 15,000 টাকা? জি জি 15,000 টাকা। আবার একটু ভিতরে দেখি ভাই। হ্যাঁ দেখেন, এটা অনেক বড় ফ্রিজ এবং দামও কম। মাত্র 15,000 টাকা। এটা আসলে আমরা যেভাবে কিনি ওইভাবে বিক্রি করি। ওকে, মানে কেনা কম হলে আপনারা কমে বিক্রি করে দিতে পারেন। ওকে, তারপরে যেটা আছে ওয়ালটনের, এটা হচ্ছে ওয়ালটন। এই ফ্রিজটা 1.5 বছর চলছে মাত্র। এটা হচ্ছে 316 লিটার ফ্রিজ। এটা ডিপটা অনেক বড়। একটু দেখাই দেই। এটা ভিতরে ডিপটা অনেক বড়। এটা কি ফ্রোস্ট না নন ফ্রোস্ট ভাই? এটা ফার্স্ট ফ্রিজ। ওকে, এটা 1.5 বছর চলছে মাত্র। প্রাইস কত পড়বে এটা এখন? এটা প্রাইস আসবে তাই মাত্র 25,000 টাকা। 25,000 টাকা। জি, 1.5 বছর চলছে মাত্র। আপনারা এগুলা মানে কালেক্ট কোথা থেকে করেন ভাই? আমাদের এগুলো ম্যাক্সিমাম গুলশান, বনানী, বাড়িদার এই সমস্ত মানে হাউস থেকে আপনারা নিয়ে আসেন। বনানী। জি জি। তারপরে স্যামসাং এর বড় দেখতে পাচ্ছি একটা। স্যামসাং এর বড় একটা ফ্রিজ আছে, এটা গ্যাস কম্প্রেসর অরিজিনাল, দেখেন নন ফ্রস্ট ফ্রিজ, অরিজিনাল স্যামসাং। আমাদের এখানে অরিজিনাল ছাড়া কোনো প্রোডাক্ট নাই। ওকে, বা গ্যাস চেঞ্জ করলে কিন্তু আপনারা সেটা বলে দিবেন অবশ্যই। হ্যাঁ, এটা অরিজিনাল। আমার এখানে ম্যাক্সিমাম ফ্রিজ অরিজিনাল। আমরা কাজ করে খুব কমে বিক্রি করি। এটার দাম হইছে মাত্র 19,000 টাকা। 19,000 টাকা only? জি জি। বড় ফ্রিজটা 19,000 টাকা? না, এটা কেনা কম, এই জন্য আর কি কমই দিচ্ছি। ওকে, তসিবার যেটা আছে, তোশিবা একটা ফ্রিজ আছে, দেখেন ভিতরটা মোটামুটি খারাপ না, ভালোই। এটার দাম মাত্র 12,000 টাকা। 12,000 টাকা? জি, মাত্র 12,000 টাকা। ওকে, মানে শীতকাল কিন্তু এজন্য কিন্তু শীতের জন্য এই জন্য দাম কমাই দিছি আমরা। প্রচুর পরিমাণে স্টক আছে এসে যা দেখলাম। তো এখানে একটা শার্প ফ্রিজ আছে অনেক বড়, দেখেন ভিতরের কন্ডিশনটা অনেক সুন্দর ফ্রিজের। যাদের বড় ফ্যামিলি, জি, নন পোস্ট গ্যাস রেস্টুরেন্টও ব্যবহার করতে পারবেন। হ্যাঁ, গ্যাস কম্প্রেসর সবকিছু অরিজিনাল ফ্রিজের। ওকে, এটা কত পড়বে প্রাইস? এটার দাম মাত্র 21,000 টাকা। অনলি 21,000? জি 21,000 টাকা। শার্পের যেটা আছে ভাই গ্লাস ডোরের, হ্যাঁ, এইটা একটু আমাদের দাম কেনা বেশি। তো আপনি ফ্রিজটা দেখেন আগে, ভিতরটা অনেক সুন্দর, সব অরিজিনাল গ্যাস কম্প্রেসর। ওকে, এটা হচ্ছে তবে ফ্রিজের মার্কেট প্রাইস অনেক বেশি। এটা 85,000 টাকার মতো মার্কেট প্রাইস আছে। আপনার এখানে এখন কত টাকা? আমরা বিক্রি করলে মাত্র 36,000 টাকা। 36,000 টাকা আপনার এখানে প্রাইস থাকবে। 36,000 টাকা। আমরা এই পাশে সবকিছু দেখানো শেষ হয়েছে, আমরা এখন ওই সাইডে যাব। আমাদের ওই সাইডে শাড়িতে অনেক ফ্রিজ আছে, আসেন। ওকে, আমরা একটু দেখাই। এই পাশেও কিন্তু প্রচুর পরিমাণে আছে।
আমরা এগুলো কিন্তু হালকা করে আপনাদেরকে প্রাইস গুলো বলে দিব, প্লাস এখানে কিন্তু প্রচুর পরিমাণ দেখাইতে গেলে আজকে অনেক সময় চলে যাবে। তো আমরা শুরু করি প্রথমে সিঙ্গারা যেটা আছে ব্লু কালারের, সেটা দিয়ে শুরু করি। সিঙ্গার এটা গ্যাস কম্প্রেসার সবকিছু অরিজিনাল, ম্যাক্সিমাম ফ্রিজে গ্যাস কম্প্রেসার আমাদের সবকিছু অরিজিনাল। এই যে দেখেন একদম ড্রয়ার সিস্টেম ফ্রিজ, তাহলে কেউ ড্রয়ার ফাটাও নাই। হ্যাঁ একদম অনেক সুন্দর ফ্রিজটা। ওকে, এটার প্রাইস কত পড়বে ভাই? এটার প্রাইস আসবে মাত্র 17,000 টাকা। 17,000 টাকা। জি ওকে, তো এটার প্রাইস পড়বে মাত্র 17,000 টাকা। আবারও দেখাই ফ্রিজটা, এই যে একদম ফ্রেশ ভিতরে। ওকে, তারপরে অনেকের ছোট ফ্যামিলি আছে, তাদের জন্য এই যে ছোট ছোট ফ্রিজ গুলো আছে এগুলো তারপর এই যে এলজি ব্র্যান্ড একটা ফ্রিজ দেখেন, এটারও গ্যাস কম্প্রেসার অরিজিনাল, ভিতরটা অনেক সুন্দর। ওকে, এটার প্রাইস কত পড়বে ভাই? এটার প্রাইস মাত্র 10,000 টাকা। অনলি 10,000? জি এটা 10,000 টাকা। ওকে, তারপরেরটা এটা হচ্ছে শার্প ফ্রিজ। ওকে, এটা কত টাকা প্রাইস পড়বে? এটার দাম আসবে মাত্র 13,000 টাকা। 13,000 টাকা। জি ওকে, শার্পের একটা বড় ফ্রিজ আছে। এটা ডিডি না? হ্যাঁ হ্যাঁ, দেখেন ডিজিটাল ডিসপ্লে থাকবে এখানে। এটা ডিসপ্লে এখানে, এটা উপরে ডিপ নিচে নরমাল। ওকে ভাই, এটার প্রাইস কত পড়বে? এটা গ্যাস কম্প্রেসার সবই অরিজিনাল। এটা আগে ভিতরটা দেখেন সুন্দরভাবে, অনেক জায়গা ভিতরে কিন্তু প্রচুর অনেক বড়, ডাবল ডোরের সমান ফ্রিজ। ওকে, ডাবল ডোরের সমান ফ্রিজ। এটা দাম আসবে মাত্র 32,000 টাকা, দামও কম আছে। 32,000 টাকা মাত্র 32,000 টাকা। ওকে, তারপরে আচ্ছা এখানে একটা এলজি ফ্রিজ আছে, এটার দাম মাত্র 12,000 টাকা। হ্যাঁ দেখেন ভিতরটা অনেক সুন্দর আছে। ওকে, ভিডিওটা না টেনে দেখতে থাকেন, আমরা কিন্তু 7,000 টাকার যে ফ্রিজ আছে সেগুলো আপনাদেরকে দেখাবো। 7,000 টাকার ফ্রিজ আছে, আপনারা চাহিদা অনুযায়ী কিন্তু নিতে পারবেন। এই যে শার্প ফ্রিজ এইটা। ওকে, এটা কত পড়বে? এটার দাম আসবে মাত্র 15,000 টাকা। মাত্র 15,000? মাত্র 15, অনেক বড় ফ্রিজ এটা। 15,000 টাকা। ঢাকার ভিতর ডেলিভারি ফ্রি থাকবে এবং ঢাকার বাইরে হলে কিন্তু আপনারা 1500 টাকা 1500 টাকা এক্সট্রা পে করতে হবে আপনাকে। এইখানে আছে, এই পাশেও আছে, একটু দেখাই। এটা শার্প ফ্রিজ। এটা কত পড়বে জসিম ভাই? এটা অনেক বড় ফ্রিজ, এটার দাম আসবে মাত্র 16,000 টাকা। 16,000? জি 16,000 টাকা। এখানে একটা 9,000 টাকা দামের ফ্রিজ আছে দেখেন। এটা হচ্ছে 9,000? হ্যাঁ, এটা হচ্ছে তোশিবা ফ্রিজ। তোশিবা ব্র্যান্ডের? জি মাত্র 9,000 টাকা। যাদের বাজেট কম তারা কিন্তু এগুলো নিতে পারবে। এগুলো কন্ডিশন ঠিক থাকবে তো? মানে হ্যাঁ অবশ্যই ঠান্ডা ঠিক থাকবে। যদি ঠান্ডা ঠিক না থাকে তাহলে আমরা প্রোডাক্ট রিটার্ন নেব। রিটার্ন নেবেন? যে রিটার্ন নিয়ে আবার টাকা ব্যাক করে দিব। ওকে, অথবা চাইলে সে অন্য ফ্রিজও নিতে পারবে। ওকে, যদি এই যে এইটার দাম হচ্ছে মাত্র 7,000 টাকা। 7,000 টাকা অনলি? জি এটা 7,000 টাকা ফ্রিজ, মাত্র 7,000 টাকা। এগুলো কোনো ওয়াশ হয় না? উপরে না, না এটা ওয়াশ করা না, আমাদের পানিতে একটু সমস্যা হয়েছে ইদানিং, এজন্য ওয়াশ করা হয় না। ওকে, আর এটা হচ্ছে আপনার মিলিয়ন স্টোর ফ্রিজ, অনেক ভালো ফ্রিজ এটা। এটা কোন দেশি ব্র্যান্ড ভাই? মালয়েশিয়ার। মালয়েশিয়ার না? জি মালয়েশিয়ার। ওকে, এটা কত পড়বে? এটার দাম আসবে মাত্র 15,000 টাকা। 15,000 টাকা। একটা স্যামসাং এর ফ্রিজ আছে, ফ্রিজটা অনেক বড় কিন্তু দামও খুবই কম, 12,000 টাকা মাত্র। মাত্র 12,000? মাত্র অনেক বড়। এটা কত লিটার? এটা গ্যাস কম্প্রেসার সবকিছু অরিজিনাল। এটা আপনার এটা 400 লিটার মতো আছে। 400 লিটার থাকবে না? 400 লিটার, জি অনেক বড় ফ্রিজ। ওকে, আমরা কিন্তু এক এক করে আপনাদেরকে দেখাচ্ছি, স্ক্রিনশট নিয়ে নেবেন। এই যে একটা স্যামসাং এর লেটেস্ট মডেল আছে, ইনভার্টার। কালারটাও কিন্তু আনকমন। হ্যাঁ দেখেন। ওকে, একটু ভিতরে কন্ডিশনটা দেখাই। ভিতরে কন্ডিশনটা দেখেন, একদম ফ্রেশ কন্ডিশন থাকবে। ওকে, এটার প্রাইস কত পড়বে? এটার প্রাইস আসবে 37,000 টাকা মাত্র। 37,000 টাকা অনলি? 37,000 টাকা। এটা অনেক বড় ফ্রিজ। এই যেখানে একটা আছে আপনার শার্প ফ্রিজ আছে, এটার দাম হইছে মাত্র 18,000 টাকা। 18,000 টাকা? যে প্রাইস গুলো বলতেছি আপনারা এগুলো ফিক্সড প্রাইস, এই প্রাইস গুলোতে পেয়ে যাবেন। আর যদি দরকারে আমাদের স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবে, আমরা ওই দামে দিয়ে দিব। ওকে, তারপর ছোট যেটা আছে স্যামসাং ছোট একটা স্যামসাং অনেক সুন্দর একটা ফ্রিজ আছে, এটার দাম মাত্র 14,000 টাকা। মাত্র 14,000? অনেক সুন্দর ফ্রিজটা, বেশি দিন ইউজ হয় না ফ্রিজটা, গ্যাস কম্প্রেসার সবকিছু অরিজিনাল। ওকে, আজকে যে পরিমাণ ফ্রিজ আছে দেখাইতে গেলে তো আজকে পুরো দিন চলে যাবে। তারপর আমরা একটু দেখানোর চেষ্টা করি যে এই পাশে যেগুলো আছে। এটা মাত্র 13,000 টাকা। 13,000 টাকা? 13,000 টাকা। ভিতরে কন্ডিশনটা দেখাই, ভালোই। 13,000 টাকা। মাত্র 13,000 টাকা পেয়ে যাচ্ছেন এগুলো। এখানে একটা ডিপ ফ্রিজ আছে দেখেন, টেকনো গ্যাস কম্প্রেসার সবকিছু অরিজিনাল। এটা দাম আসবে মাত্র 16,000 টাকা। অনেক সুন্দর একটা ফ্রিজ, টেকনো ব্র্যান্ডের ডিপ ফ্রিজ, খুব ভালো সার্ভিস দেয়। ওকে, অনেক ভালো এই ফ্রিজটা। ওকে, ভিতরে আরো আছে নাকি ভাই? ভিতরে আরো ফ্রিজ আছে, একটু দেখাই আমরা ভিতরে। হ্যাঁ অল্প কিছু দেখাই, আর পরে ভিডিওতে আবার দেখাবে। একটা ফ্রিজ আছে 12,000 টাকা, মাত্র 12,000 টাকা। মাত্র 12,000 টাকা। ওকে, দেখি একটু ভিতরে কন্ডিশন। ভিতরে কন্ডিশন দেখেন। আমাদের যে কোনো ফ্রিজে ঢাকার ভিতর ডেলিভারি চার্জ ফ্রি থাকবে? জি। এই যে এটা ফ্রিজ আছে 10,000 টাকা, তোশিবা।
তসিবার এটা হচ্ছে 10,000 টাকা। 10,000 টাকা এই ফ্রিজ। এই যে এখানে স্কেচ করা আছে, ধরেন এগুলো যদি না, এগুলো ময়লা আমরা ওয়াশ করতে পাইনি এজন্য। ওকে ওকে, এগুলো তাহলে কিন্তু আপনারা যদি কোনো স্কেচ থাকে সেগুলো কালার করে দেওয়া যাবে। তারপরে যে এই শাড়িতে কিন্তু আরো অনেকগুলো ফ্রিজ আছে, দেখাই আমি একটু কষ্ট করে দেখাই। মানে ফ্রিজের কিন্তু শেষ নেই, দেখেন প্রচুর পরিমাণে ফ্রিজ এখানে আছে। তো আমরা সেখান থেকে অল্প অল্প করে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। একদম স্যামসাং এর একটা, এটা স্যামসাং এর একটা 450 লিটার ফ্রিজ আছে। ফ্রিজটার ইনভার্টার ফ্রিজ দেখেন একদম ফ্রেশ, এটা ওয়াশ করে নিয়ে গতকালকে নিয়ে আসছি। হ্যাঁ ওকে, এটার দাম আসবে মাত্র 40,000 টাকা। এটার মার্কেট প্রাইস কত আছে ভাই? এটা মার্কেট প্রাইস আছে 1 লাখের উপরে। নন ফ্রস্ট থাকবে না Non এটা? frost, হ্যাঁ। ওকে, মাত্র 40,000 টাকা এটা পেয়ে যাচ্ছেন। তারপরে একটা আছে 10,000 টাকা, স্যামসাং 10,000 টাকা। মানে আজকে ফ্রিজ গুলো যা দেখাচ্ছি মোটামুটি সবই কিন্তু আয়ত্তের ভিতরে, 10 থেকে 12, 15, 20,000 মধ্যে ফ্রিজ গুলো থাকবে। যারা হচ্ছে বাজেট কম তারাও কিন্তু নিতে পারবেন, যারা বিগ বাজেটের আছেন তারাও কিন্তু। হিটাচি যেটা আছে ভাই এটা কত পড়বে? এই ফ্রিজটা আসবে 10,000 টাকা মাত্র। মাত্র 10,000 টাকা। এটার দাম মাত্র 10,000 টাকা। যদি কারো কম দামের ভিতরে বড় ফ্রিজ দরকার হয় তাহলে এই ফ্রিজটা দেখতে পারে, গ্যাস কম্প্রেসার সবকিছু অরিজিনাল। এটার দাম মাত্র 12,000 টাকা। 12,000 টাকা। এটা ওয়াশ করা না, এগুলো সব খুলে রাখছি, ওয়াশ করবে এই জন্য খুলে রাখছি। মাত্র 12,000 টাকা এই ফ্রিজটা, অনেক বড়, 400 লিটারের ফ্রিজ। 400 লিটার মাত্র 12,000 টাকা। জি। আর ওয়ালটনের যে এখানে একটা আছে, ওয়ালটনের ফ্রিজ 11,000 টাকা মাত্র। 11,000 টাকা। জি, 11,000 টাকা মাত্র। ওকে, অনেক সুন্দর আছে ফ্রিজটা। একদম ছোট, যারা একদম ছোট ফ্যামিলি তারা কিন্তু এটা নিতে পারেন। মাত্র 11,000 টাকা প্রাইস পড়বে। এখানে যেটা দেখতে পাচ্ছি ভাই এটার প্রাইস কত পড়বে? এটা মাত্র 12,000 টাকা আসবে। 12,000 টাকা ফ্রিজ। হ্যাঁ, ভিতরে কন্ডিশনটা দেখাই, অনেক সুন্দর, ওয়াও, বড় আছে, অনেক জায়গা বড়, কিন্তু হিউজ পরিমাণ জি। ভিতরে। এটা 12 সিএফটি ফ্রিজ। প্রাইস পড়বে 12। এটার দাম পড়বে মাত্র 12,000 টাকা। 12,000 টাকা। তো জসিম ভাই আপনার যে শোরুমে যে ফ্রিজ গুলো দেখালেন এগুলো সব হচ্ছে রানিং, হ্যাঁ? এগুলো সব রানিং ফ্রিজ। ওকে, আমাদের আরো স্টক আছে কিনা? আমাদের গোডাউন আরো অজস্র পরিমাণে ফ্রিজ আছে, ওগুলা দেখাইতে পারলাম না কারণ আমাদের গোডাউনটা একটু দূরে। তো ভিডিওর ভিতরে আমরা ইনফরমেশন দেওয়ার চেষ্টা করছি, অনেকে অনেক বুঝতে সমস্যা হবে, সেক্ষেত্রে আপনার সমাধান কিভাবে দিবেন ভাই? আমাদেরকে ফোন দিবে, ফোন দিলে যে কোনো সময় ফোন দেবে, আমরা ফোনে তার সাথে কথা বলবো প্রোডাক্টের ডিটেইল সম্পর্কে। ওকে, যারা আসা পসিবল তারা কিন্তু সরাসরি চলে আসবেন শপে, আর যারা না আসতে পারবেন অবশ্যই 64 জেলায় কিন্তু কুরিয়ারের মাধ্যমে এই ফ্রিজগুলো আপনারা পেতে পারবেন। তো সেক্ষেত্রে কিন্তু আলোচনা সাপেক্ষে আপনারা দেখে এসে তারপরে পারচেজ করতে পারবেন। আর না আসতে পারলে কিন্তু তাদের সাথে আলোচনা করে এই ফ্রিজগুলি আপনারা 64 জেলায় নিতে পারবেন কন্ডিশনের মাধ্যমে। ওকে, তো দর্শক আমাদের পরবর্তী ভিডিও দেখার জন্য আপনাদেরকে আমন্ত্রণ জানিয়ে ভিডিও থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।